তাকে সেলফি তোল, তোর সেলফি তোল, সেলফি দিয়া পরে মুখ ফিরান না যেটা দূর আর ছবি সেলফির আমার বাম সাইড সিধা কারণ ডাইন সাইডে চিপে গেছে। আমার গায়ে জোর নাই ভাই, তো পাগল লাগলে তোরা চল, আমি ভিডিও অন করছি। সেই জায়গাটা যেখান দিয়ে পানি পড়তেছিল এইখানে হ্যাঁ, বৃষ্টির পানি ধুমায়া, বৃষ্টির পানি পড়তেছে আর মানুষ বহুত ভয়ে ভয়ে নামতেছিল ভিতরে। তো বৃষ্টি পানি পড়ছে, তাতে এমন একটা জায়গা এই পাহাড় যদি ভেঙে পড়ে। অল্প পানি না, একদম মানে ধুমায়া ধুমায়া পানি। এই যে দুই সাইডে যে ব্লক দিয়ে বর্ডার করা না, ধুমায়া পানি পড়তেছে, মানে পুরা এমন অবস্থা যে পানি ধাক্কা ফালা দিব এমন। এই যে বর্ডার করা আছে এখান থেকে পড়তেছে ড্রেনের মধ্যে মনে হচ্ছে। পাগল এই তো স্মৃতি, তারপর আর কি ঘুরে বেড়ানো, আর বেশি ছবি নাই, তোলা ছাড়া তো শেষ মুহূর্তে চলে আসিছি আমরা প্রায়।